হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি দুপুরে রান্না করব, আর আজকে দুপুরে তরকারিতে আমি একটা করছি, সেটা হচ্ছে আলু আর পটলের তরকারি। তো দেখো, আলু আর পটলটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটো আছে, আর একটু আদা বাটা দেবো। তো আমি তরকারিটা করার জন্য প্রথমে কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার আলুটাকে আমি দিয়ে দিয়েছি, কারণ আলু একটা সাদা গন্ধ থাকে, তো সেই গন্ধটাকে যে দূর করে যে হালকা করে ভেজে নিলাম। এবার আলুটাকে ভাজা হয়ে গেলে এবার পটলটাকেও ভেজে নিচ্ছি, আর এটা হচ্ছে দেশি পটলটাকেও হালকা করে ভেজে নিলাম যাতে না সাঁতলা গন্ধ করে। তারপরে কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, টমেটো দিয়ে, একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আর ওর সঙ্গে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, কারণ আদাটা একটু জল ছিটায়, তো ওই জন্যে। তারপরে কি করলাম, একটা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটাকে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আলু পটলটাকে দিয়ে দিলাম। এভাবে তো আমি রান্না করলাম, একটা নিরামিষ তরকারি ঘরোয়া পদ্ধতিতে রান্না করলাম। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, এবং সে ততক্ষণ ভালো থাকবে।